হ্যাঁ, আপনার নাম, আপনার পরিচয় দিন, আপনি কি করেন এবং মরিঙ্গো আপনি কতদিন ধরে খাচ্ছেন, কি উপকার পেয়েছেন? আমার নাম অমিয় বিশ্বাস। হ্যাঁ। আমি বৈষ্ণবঘাটা পাটুলি অঞ্চলে থাকি। হুম। আমি মরিঙ্গোটা যেগুলো আজকের 9 মাস হচ্ছে কন্টিনিউ আমি খাচ্ছি। হুম। আমার 40 বছরের ব্রঙ্কাইটিস, হুম। 1975 থেকে আমার ব্রঙ্কাইটিস স্টার্ট। হুম। আজকে সেই ব্রঙ্কাইটিস থেকে আমি অনেকখানি মুক্তি পেয়েছি। হুম। বলবো না যে 90% বা 100%, তবে 80% এই মুহূর্তে আমি ব্রঙ্কাইটিস থেকে আমার মুক্তি। এবং এই ব্রঙ্কাইটিসটা অনেক অন্য টাইপের, যেটা আমার মাঝে মাঝেই বিভিন্নভাবে আর কি ব্লিডিংটা হতো, মুখ দিয়ে রক্ত আসতো, বিভিন্ন বুকের যে সমস্ত চাপ ছিল সেগুলো আজকে নেই। মুখের মানে ব্লিডিং আসতো এই জন্যই যে আমার বায়ু প্রকোষ্ঠগুলো প্রচণ্ডভাবে সব কপে আটকে থাকতো, ঠিক সেই জায়গাটা আজকে কভার করে গেছে। আমার মরিঙ্গো খাওয়ার পর ফার্স্ট একবার খালি আমার ওই ব্লাড এসছে, পরবর্তী সময় আমার আর আসে। আজকের আমি এই 9 মাসের মধ্যে কোনো মেডিসিন এখন পর্যন্ত ইউজ করিনি, কন্টিনিউ মরিঙ্গোটাই চলছে। আর সেখান থেকে এখন বলতে পারি যে 80% আমার কাছে এখন আমি ফ্রি, অন্তত এই ব্রঙ্কাইটিস থেকে। দীর্ঘ চিকিৎসা করেছি কন্টিনিউয়াসলি 40 বছর ধরে, কিন্তু ব্রঙ্কাইটিস এমন ডাক্তারের কাছ থেকে শুনেছি যে এখানে সারার মতো জায়গা নয়, এটা সারে না, এটা লাইফ টাইম ধরে ভোগ করে যেতে পারে। আচ্ছা, তো এখনো অবধি আপনি কত খেয়েছেন? 9 মাস চলছে, রানিং চলছে। আচ্ছা, আপনি কি মরিঙ্গোটা অন্যান্য মানুষের জন্য রেকমেন্ড করেন? একদম এভরি টাইম মরিঙ্গো লাইফই আমার কাছে এখন মরিঙ্গো লাইফ, আমার কাছে সবসময়ের জন্য মরিঙ্গো মানুষকে সাজেস্ট করে চলেছে। থ্যাংক ইউ। তো আমাদের জন্য বলুন, থ্যাংক ইউ মরিঙ্গো। থ্যাংক ইউ মরিঙ্গো।